ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা, AAA গুড ফার্মে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমি ছাগলকে প্রত্যেক দিন দুপুরের পর জগা খিচুড়ি খাওয়াই। সেই জগা খিচুড়ি কিভাবে বানাই সেটা আপনাদের সামনে আজ তুলে ধরব। 20টি ছাগলের জন্য আমাদের এই জগা খিচুড়ি বানানোর জন্য প্রথমত আমাকে 2 কিলো গম নিতে হবে, তারপর 1 কিলো চাল, সাথে কিলো দেড়েক ভুট্টা, এটা খুব মিহি না একদম ভুট্টাটা, সাথে 1.5 কিলো চাপড়, 1 কিলো নিলেও হয়, সাথে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। এই সবগুলোকে দিয়ে আমাকে মেশাতে হবে ভালো করে। আর হ্যাঁ, সবই দেব, কিন্তু লবণটা আমাকে প্রথমে দেওয়া যাবে না। লবণটা প্রথমে দিলে সেদ্ধ হতে অসুবিধা হবে, লবণটা আমরা পরে দেবো। তো একটু দেখতে থাকুন কিভাবে আমি এটাকে তৈরি করি। আপনাদের সময় নষ্ট না হওয়ার কারণে এই ভিডিও ক্লিপটি ফাস্ট ফরওয়ার্ড করা হয়েছে। আজ বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব দেখে আজ আর উনুনে এটা করা হয়নি, তাই আজ এটা গ্যাস ওভেনে দেওয়া হয়েছে। ছাগলকে তো না খাইয়ে রাখা যাবে না, তাই চলুন আজ এটা না হয় গ্যাসেই করি। একটু সময়টা বেশি লাগবে, তবুও চেষ্টা করি। 15 মিনিট পর দেখুন এটা ফোটা শুরু হয়ে গেছে। টোটাল আমাদের সময় লাগবে 1 ঘন্টা। আর আমরা এটাকে পুরোটা সেদ্ধ করব না, 60 থেকে 70% সেদ্ধ করব, যাতে ছাগল খেলে পরে তার গ্যাসটা কম হয়। আর অবশ্যই আপনারা এর মধ্যে কিছু মেথি দানা দিতে পারেন। আমার কাছে আজ শেষ হয়ে গেছিল দেখে আমি আজ দিতে পারলাম না, বাট মেথি দানা দেওয়াটা অবশ্যই জরুরি। মেথি দানা অ্যান্টিবায়োটিকের বড় একটা সাপোর্ট নেয় অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে মেথি দানা। এবার আমরা লবণটাকে দিয়ে দেব। আমাদের প্রায় আধ ঘন্টা সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটা লবণটাকে দিয়ে দিচ্ছি, এখন আর কোনো প্রবলেম হবে না। এবার আমরা এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এটা মনে রাখতে হবে, এটা ধ্যানে রাখতে হবে যে নিচে যেন কোনোভাবেই না লেগে যায়। চলুন, আমাদের জগা খিচুড়ি প্রায় 80% কমপ্লিট। এবার 100% কমপ্লিট করব এর মধ্যে আরও কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে। যেমন এখানে আমি কাটা বিচুলি রেখেছি, একদম ছোট ছোট করে কাটা বিচুলি, সাথে গমের চাপড়। আমি আগে এই আমার মিশ্রণটা যেটা সিদ্ধ করেছি সেটাকে দুভাগে দুটো গামলায়, বড় বড় গামলায় ভাগ করে নেব, যাতে মিশ্রণটা ভালোভাবে হয়। এবারে খড়ের মধ্যে কিছুটা নুন আগে থেকে আমি ছিটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে আমি আমার এই মিশ্রণটার সাথে ভালোভাবে মিক্স করব, যাতে জগা খিচুড়িটা সম্পূর্ণ রূপ দিতে পারি।
সব মিশ্রণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে সব ভালো করে আমরা মিশিয়ে নিব। এই একজন আমাকে সাহায্য করতে এগিয়ে আসছে। তো মিশ্রণটি ভালোভাবে প্রায় মেশানো কমপ্লিটের দিকে চলে এসছে। তো আমি আর একটু ভালো করে মিশিয়ে নেব। আর ঘরের যেগুলো বড় বড় দানা থাকবে ওগুলো বেছে ফেলে দিতে হবে। তো আমাদের এতক্ষণের যুদ্ধ এখন সম্পূর্ণ হয়েছে। আমাদের জগা খিচুড়ি পরিপূর্ণভাবে তৈরি। এবার আমরা সার্ভ করব। ছাগল এই জগা খিচুড়ি কত সুন্দরভাবে খায় আমি এটা পুরোপুরি আপনাদের দেখাতে পারলাম না, কারণ যখনই খাবার দিতে যাব তখনই দেখছি আমার একটা ছাগলের ডেলিভারি সময় চলে এসেছে। তো তারপর সেটাকে ডেলিভারি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো ঘরে দুটো নতুন অতিথি এসেছে, শিরোহির ক্রস। তো এই ভিডিওটা পরে হয়তো আমি এটাকে পোস্ট করব, আপনারা দেখে নিন। আর হ্যাঁ, এই জগা খিচুড়ি দেখুন সম্পূর্ণ খেয়ে শেষ করে দিয়েছে, এখনো যেগুলো বেঁচে আছে সেগুলো খাচ্ছে, খুব সুন্দরভাবেই খায়। চাইলে আপনারাও এই জগা খিচুড়ি ট্রাই করে খাওয়াতে পারেন আপনার খামারের ছাগলগুলোকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে অনুপ্রেরণা দেবে আরও একটি ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।